আসসালামু আলাইকুম, দিস ইজ আরফানুল Shoaib ব্যাক ইন ArfaNN'sCreated। আর আমি অলরেডি আমার গ্রামের বাসায় চলে আসছি ঈদ উপলক্ষে। তোমরা থাকো। দাদা ভালো আছিস? আলহামদুলিল্লাহ। আহো না। এখানে শিং মাছ আছে, মাগুর মাছ আছে। যখন আমি শ্যুট করতেছি আজকে হচ্ছে ঈদের আগের দিন। আমাদের গ্রামের বাসা থেকে একটু দূরে আমাদের একটা পুকুর আছে, সেই পুকুরে আমরা আজকে মাছ ধরতে যাব। আমি, আমার ভাইয়া, তারপরে আমার ছোট ভাই, তারপরে আমরা বাসা থেকে সবাই মাছ ধরবো, অনেক এনজয় করব। তো আজকে আমরা মাছ ধরতে যাচ্ছি, আর ঈদের আগের দিনটা আমরা জাস্ট এনজয় করতে যাচ্ছি, আর কিছু না। আর অনেক ইনশাল্লাহ আমরা দেশি মাছ ধরবো। এই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকেন, ইনশাল্লাহ আপনারা অনেক এনজয় করবেন, আর আমরাও আজকে অনেক এনজয় করব। তারপরে আপনারা আমার সাথে থাকেন, আমরা মাছ ধরবো, তারপরে দেখি যদি টাটকা মাছ রেঁধে তারপরে আমরা খাবো অবশ্যই। তো আর সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো চলেন আজকে ভিডিও শুরু করি। সো আমার সাথে থাকেন। আপনারা আমার এই ভিডিওটি যখন দেখছেন তার আগে আপনারা অলরেডি আমার ঈদের যে ব্লগটা সেটা দেখে ফেলছেন, কিন্তু যদিও বা এটা আমি ঈদের আগে শ্যুট করছি, ঈদের আগের দিন এই ভিডিওটা আমি শ্যুট করতেছি, বাট এই ভিডিওটি আপনারা অনেক লেটে দেখতে পাচ্ছেন। আশা করি আপনারা এই ভিডিওটি অনেক এনজয় করবেন, যেহেতু একটা আমার গ্রামীণ টাচ দেওয়ার চেষ্টা করছি। ওই যে সামনে ভ্যানে করে স্যালো মেশিন উঠাই দিছি। এই যে পিছনে এটা আমার গ্রাম, আমাদের গ্রাম রেখে আমরা মাছ ধরতে যাব ওই দূরে। আজকে আকাশটা অনেক সুন্দর, পরিষ্কার আকাশ, বাট এইদিকে আবার মেঘ লাগছে একটু। কালকে ঈদের দিন আর আজকে আমরা মাছ ধরতে যাচ্ছি। রাস্তায় এগোনোর জন্য আমরা একটু অটোতে উঠলাম। এই যে তোমরা থাকো, আমরা গেলাম। আজকে আকাশটা অনেক সুন্দর লাগতেছে। আশা করি কালকে ঈদের দিন, কালকেও আকাশ এরকম পরিষ্কার থাকবে। আমার পাশের গ্রামের আমার এক দাদা আসতেছে, উনি অনেক দিন থেকে এই ঘোড়ার বিজনেসের সাথে জড়িত। দাদা, দাদা ভালো আছিস? আলহামদুলিল্লাহ। এই ঘোড়া নিয়ে কত দূর যাবি? বিক্রি হবে? আরে ঈদের সময় ঘোড়া বিক্রি, ঈদের কি মানুষ ঘোড়াও কি কুরবানি দিবে নাকি? ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওখানে ওইটা আমার গ্রাম, আর ওখান থেকে আমরা আসলাম এখানে মাছ ধরবো আমরা। ওই যে পুকুর দেখা যাচ্ছে এখানে। আমাদের এই রাস্তাটা কার্পেটিং হয়ে গেল, মানুষের জন্য অনেক এখন সুবিধাজনক হয়ে গেছে চলাফেরার জন্য। এখানে এই যে পাশে এই জমিগুলা দেখতে পাচ্ছেন, এই পাশে এগুলো আমাদের। আর এখানে এই পাশেই হচ্ছে একটা আমাদের ছোট পুকুর আছে, আর এখানে আজকে মাছ ধরবো। ওই যে আমাদের মেশিন চলে আসছে, এই মেশিন দিয়ে পানি সেচ করব এখন। পানি শেষ হয়ে গেলে তারপরে আমরা মাছ ধরবো।
আমার দুই ভাতিজা আহনাব আর মইন, ওরা অনেক এক্সাইটেড আজকে মাছ ধরবে। তুমি পড়ে গেছো? এই যে সামনে আমাদের একটা ছোট্ট পুকুর আছে। ওয়াও, এখানে তো একদম কচুরি পানা দিয়ে পুরা মানে পুকুরটা ঢেকে গেছে। এই কত কচুরি পানা, কচুরি পানা ভরা গোটাটা। আসলে এখানেই আমরা আজকে মাছ ধরবো। এটা এই যে মেশিন দিয়ে এটা ছেঁচ করার পরে তারপরে আমরা কাদায় নেমে সবাই মাছ ধরবো। এই কচুরি পানাগুলা আমাদের আগে পরিষ্কার করে নিতে হবে, নাহলে মেশিনটা বসানো যাবে না, পানি ছেঁচ করা যাবে না। হ্যাঁ, রনি ভাইয়া অলরেডি নেমে পড়ছে। এই যে এখানে মাছ মাছ উঠছে, এই টাকি মাছ। এই যে কচুরি পানা পরিষ্কার করতে করতে কচুরি পানার সাথে টাকি মাছ উঠে গেছে। ধরো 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 ধরো, হ্যাঁ ধরো দেখি। ধরতে পারো না কেন? শিয়াবো ধরতে পারো না। ওনার ট্রেন যাচ্ছে দেখো। সকালের খাওয়াগুলো সব হজম হয়ে যাবে। এখন স্টার্ট হয়ে গেল আমাদের মেশিন। পানি সেচ করা আমাদের অলরেডি 1 ঘন্টা হয়ে গেছে। এর মধ্যে আমরা এই যে কচুরি পানাগুলা উঠানোর চেষ্টা করছি অনেকটাই, বাট অনেক ঘিজি ঘিজি কচুরি পানা আছে, তাই অনেক কষ্ট হচ্ছে আমাদের উঠানো। দেখি আরও উঠাইতে পারবো কি না, বা না পারলে এইভাবেই মাছ ধরতে হবে। আর দেখি পানি কতটুকু কমলো। অলরেডি 1 ঘন্টা হয়ে গেছে। হ্যাঁ, পানি বেশ খানিকটা কমতে শুরু করছে, পানি অলরেডি কমতেছে, বাট আরও সময় লাগবে। আরও 1 ঘন্টা তো লাগবেই, 1 ঘন্টার বেশি সময় লেগে যাবে। সো পানি কমতে থাকুক, আর আমরাও একটু কচুরি পানাগুলো দেখি কতটুকু উঠানো যায়। আর তারপরে যখন ফাইনালি পানি শুকিয়ে যাবে তখন আমরা মাছ ধরবো ইনশাআল্লাহ। রাজহাঁস, এই বেবি কাম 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 কাম। আওনাব দাও, আওনাব সুন্দর করে দাও, চাচুর মতো করে দাও। হচ্ছে না তোমার,
ভালো করে দাও। হ্যাঁ এক্সারসাইজ করা হয়েছে, এখন কচুরি পানা উড়াও যাও। একটু আগে রাজহাঁস দেখলেন, এখন এখানে বেশ কয়েকটা দেশি হাঁস আছে। হ্যাঁ বেবি কাম হিয়ার। চলে যাচ্ছে ওরা ওই পারে। আসলে এখানে কচুরি পানাগুলো উঠাতে অনেক মানে আমাদের বেগ পেতে হচ্ছে। মানে কচুরি পানা, অনেক কচুরি পানা আছে, আর কচুরি পানাগুলো পরিষ্কার না করতে পারলে মাছ ঠিক মতো আমরা ধরতে পারবো না। 2 ঘন্টা পরে এই যে পানি অলমোস্ট কমে গেছে, আরও একটু সময় লাগবে। ওই পাশটাতে ইয়ে আছে, এই যে অলরেডি মাছ দেখা যাচ্ছে। এই পাশটাতে একটু পানি আছে, এটা কমে গেলে আমরা মাছ ধরা শুরু করে দেব। ওয়াও, আজকের আকাশটা অনেক সুন্দর। তোমার কাছে আসতেছে। এটা তো যাওয়া যাবে। মাছে মরদ গাছে এই যে এই যে এই যে এই যে আরে এই যে এই যে বিশাল বড়, এই পালা, এই যে এই এটা বড় লাগবে, ওটা ছোট হয়েছে। উঠে আছে এই যে এই মাছগুলো মরবে। ধরা গেল না। এটা এই রোদ নয়।
আরে হাতত না নিলে বুঝে যাবে কুড়ে গেল পিছাড়া আমরা এটা দাও তো তোমার চাচুক এটা তোমার চাচুক দাও তো পাতিলটা দাও দেখছো শুকে যাবে কি শুকে যাবে মাছ দিয়েছিলাম মাছ শুকে তো শুকে যাক ক্যাঙ্গারে মানে চেরাটা খাই তুমি দেওয়া হয়েছে না কেন খাই হ্যাঁ দেখাবো মুখত ক্যাঙ্গারে নিবে দেখা যাবে না এই হলো অবস্থা। মাছ আমাদের অলমোস্ট মারা শেষ হয়ে গেছে। আর এই যে মাছের দেখাও, আমরা প্রথমে একটা পাতিল নিয়ে আসছিলাম, মনে করছিলাম যে এইটাই মাছ হয়ে যাবে না। আল্লাহর রহমতে মানে একদম কয় পাতিল, 1 পাতিল 2 পাতিল, ওইটাও আবার ভরা, বালতিতেও আছে, আরো মাছ আসতিছে, মানে অনেক মাছময় হয়ে গেছে। আর সব এগুলা দেশি মাছ। এখানে হচ্ছে মাগুর মাছ আছে, টাকি মাছ আছে, দেশি কই আছে। এখানে এগুলো সবগুলা হচ্ছে শিং মাছ আছে, মাগুর মাছ আছে, সব দেশি মাছ এখানে। চলো চলো, আমাদের এই যে মাছ সব উঠাই নিলাম ভ্যানে করে, এখন বাসায় নিয়ে যাব। বাসায় নিয়ে যাচ্ছি। মাছ ধরার পরে আমাদের সবার অবস্থা একদম কাদা মেখে, এই অবস্থা খারাপ। আমরা সামনের ভ্যানে করে বাসায় যাচ্ছি, আর পিছনের ভ্যানে করে মাছ নিয়ে আসতেছে। আর বাসায় যাই, ফ্রেশ হই, তারপরে ফ্রেশ হওয়ার পরে তারপরে ইনশাল্লাহ কথা হচ্ছে, দেখা হচ্ছে। চেকপোস্ট বড়গুলা
এটা মুনে না আমাকে দুটো দুটো বলবে এই ধরে দাও এই যেটা এই যে আজকে তো আপনারা সকাল থেকে আমার সাথে ছিলেন। সেই আমরা সকালবেলা সবাই মিলে মাছ ধরতে গেলাম। পুকুর শেষ করার পরে সবাই মিলে অনেক আনন্দ করে মাছ ধরলাম। তারপরে মাছগুলান সব নিয়ে আসার পরে আমরা সবাই এত টায়ার্ড ছিলাম, আর কাদায় সবাই মাখামাখি অবস্থা। তারপর এসে গোসল করে সবাই মানে আমরা আজকে দুপুরের খাবারটা অলমোস্ট সন্ধ্যার আগে খাওয়া করছিলাম। তো তারপরে তো সবাই আমরা টায়ার্ড ছিলাম। যাই হোক, তো আজকে সারাদিন আমার সাথে ছিলেন। আমি চেষ্টা করছি যে আপনাদের এনজয় দেওয়ার জন্য। আমার সাথে ছিলেন আপনারা, অনেক ধন্যবাদ। কিন্তু আমি এখনই ভিডিওটি শেষ করব না, আর একটু সময় নিব। মানে সারাদিন এত কিছু এত দেশি মাছ আমরা ধরলাম, তো সেই মাছগুলো আজকে রান্না করা হয়েছে, একদম টাটকা মাছ। আর সেই মাছ দিয়ে আমি ডিনার করব। তো চলেন খাওয়া শুরু করি। তো খাওয়ার রেডি করে রাখছে আমার মা, সব কিছু এখানে উঠাই দিয়ে রাখছে। এখানে যদি দেখেন যে পুরা আজকের সব মাছের রেসিপি সব এখানে। এখানে শিং মাছ আছে, মাগুর মাছ আছে, এখানে ফলি মাছ আছে, এখানে বড় যে কই মাছ, এখানে বড় কই মাছ এগুলো সব দো পেঁয়াজু করা। আর এখানে যেগুলো ছোট কই মাছ ছিল, এখানে ছোট কই মাছগুলো বেগুন দিয়ে এটা রান্না করছে। আর এখানে আরেকটা এক্সট্রা রেসিপি আছে, এটা মান কচু, এটা গরুর মাংস দিয়ে। আর এখানে আছে এটা হচ্ছে মিষ্টি কুমড়া। এখানে এই যে টাকি মাছ, তো অনেক টাকি মাছ আমরা আজকে পেয়েছি। আর আমরা কিন্তু আজকে মানে যে এক্সপেকটেশন প্রথমে ছিল যে অনেক কচুরিপানা আছে, যে হয়তো মাছ পাবো না, কিন্তু আল্লাহর অশেষ রহমতে কিন্তু আমরা অনেকগুলা মাছ পেয়ে গেছি। অলমোস্ট 25 কেজি তো প্লাস হবেই। মানে টাকি মাছ অনেক পাওয়া গেছে। আর এখানে মাগুর ছিল, শিং মাছ ছিল। আর এখানে এই যে এখানে কিন্তু এই যে টাকি মাছের ভর্তা আছে, 2 রকমের করে ভর্তা করা হয়েছে। তো এই তো আমি এখানে ফুড রিভিউ দেওয়ার কিছু নেই, জাস্ট আপনাদের সাথে শেয়ার করব, খাওয়া দাওয়া করব। এই তো এখন খাওয়া শুরু করি, অনেক কথা হয়ে গেল। আর এখন টেম্পারেচার অনেক বেশি আর অনেক গরম। এখানে টাকি মাছ দিয়ে শুরু করব। বিসমিল্লাহ। আগেই বললাম এখানে ফুড আমি রিভিউ দিতে আজকে আসিনি, আজকে জাস্ট টাটকা মাছ আমরা সবাই মিলে এনজয় করে ধরে মাছ নিয়ে আসলাম। তারপরে সেই মাছ টাটকা রান্না করে খাচ্ছি, এটাতেই অনেক স্যাটিসফ্যাকশন। শিং মাছ, আর এগুলো সবগুলো একদম দেশি মাছ। এগুলো এই মাছগুলো যেগুলো আজকে আমরা পেয়েছি, এগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না। আর বাজারে কিনতে গেলেও অনেক দাম এগুলা মাছের। ফলি মাছ একদম টাটকা মাছ এগুলো সব। এই যে এখানে ফলি মাছ যেটা, এটা হচ্ছে যে চিতল মাছ যেটাকে আমরা বলি, চিতল মাছের ছোট প্রজাতিকে মনে হয় এটাকেই ফলি বলে আর কি। সব থেকে বড় কথা হচ্ছে টাটকা মাছ আর মায়ের হাতের রান্না। আসলে এটা কিছু বলার থাকে না। আর ঈদের সময়, আজকে ঈদের আগের দিন, কালকে ঈদের দিন, কালকে তো অনেক কাজ করতে হবে, মাংস কাটাকাটি।
অলরেডি আপনারা সেই ভিডিওটি দেখে ফেলেছেন। হ্যাঁ, এই যে ছোট কই মাছ দিয়ে যে বেগুন দিয়ে একটা মানে একটু ভুনা টাইপের, পুরা জমি ক্ষীর। এই যে এটা মান কচু, এটা জানি না আপনারা সবাই এটা ট্রাই করছেন নাকি। এটা এই যে গরুর মাংস দিয়ে অনেক মজা লাগে, আর এটা আমার অনেক ফেভারিট একটা খাবার। আমি বাসায় আসলে আমার মা এটা আমাকে রান্না করে দেয়, গরুর মাংস দিয়ে মান কচু, জাস্ট আনবিলিভেবল। তো এই তো জাস্ট আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম আমি, যে আজকে টাটকা যে মাছগুলো ধরলাম সেগুলো দেখাইলাম জাস্ট। আর এখানে খাওয়ার কথা তো আগে বললাম, মায়ের হাতের রান্না, এটাতে জাস্ট এমনি থেকেই অনেক স্যাটিসফ্যাকশন অলরেডি থাকে। সো খাওয়া শেষ করে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সো ডিনার শেষ করলাম, আর অলরেডি ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, আর আজকে ভিডিওটি বড় করব না। আই হোপ আপনারা এই ভিডিওটি অনেক এনজয় করছেন, আর সামনে আরও অনেক নতুন নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আর আপনারা আমাকে জানান ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, আর আপনারা কমেন্ট করে জানাবেন, অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের ফ্রেন্ড ফ্যামিলিদের সাথে আমার এই ভিডিওগুলো শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিবেন, যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। সো বিদায় নিচ্ছে আজকে, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।